হ্যালো এভরিওয়ান, শুভ নববর্ষ সবাইকে। সকলে কেমন কাটাচ্ছ নববর্ষ? আমার সারাদিনটা খুবই ভালো কেটেছে। ঘরের কিছু টুকটাক কাজ ছিল এবং ঘরটাকে খুব ভালো করে ডেকোরেট করেছি, ডিপ ক্লিন করেছি। আমাদের সিটিং রুমটাও একটু ভালো করে ক্লিন করেছি, সোফা কভার চেঞ্জ করেছি, কুশন কভার চেঞ্জ করেছি, নতুন বেডশিট পেতেছি। এই সমস্ত ছোট ছোট কাজগুলো করেছি, যেটা প্রত্যেক বছরই করে থাকি। প্রতি বছরই নববর্ষের দিন বিছানার চাদর চেঞ্জ করা বা ঘরের টুকটাক কিছু চেঞ্জ করা, এগুলো তো প্রায় সবাই করে থাকে। ছোটবেলা থেকে সুন্দর বাবার সাথে সাইকেলে করে দোকানে দোকানে হালখাতা করতে যেতাম। এখন তো আর সেরকম কিছু হয় না। আর আজকে আমার যেটা প্ল্যান ছিল, বিকেল থেকে আমার 12-এর কিছু স্টুডেন্ট এসেছিল। ওরা এসে অনেকক্ষণ ছিল, গল্প আড্ডা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে, ফটোশ্যুট হয়েছে। ওরা চলে যাওয়ার পর আমার এক কালিগের সাথে বেরিয়েছিলাম। এলাকার মধ্যেই ছিলাম, একটু ঘোরাঘুরি করে বাইরে কিছু খেয়ে আবার বাড়ি এসেছি। কারণ বাড়িতে তো আমার ছানারা রাতে ডিনারের জন্য ওয়েট করে থাকে, তো ওদের মোটামুটি 10টার সময় রুটি করে দিতে হয়। আজকে যে শাড়িটা পরেছি ওটা একটা মলমল সিল্কের ওপর, আর এটা মিশো থেকে নেওয়া। সাথে যে স্লিভলেস ব্লাউজটা দেখছো ওটাও মিশো থেকেই নেওয়া। আর সাথে একটু হাফ স্মোকি করেছিলাম, একদম ডিপ একটা ব্রাউন আর হালকা ব্রাউন দিয়ে স্মাচ করেছিলাম, আর কালো লাইনার পরেছিলাম এই, আর কাজল পরেছিলাম খুব মোটা করে। কাজলের সাথে স্মাচ করেছিলাম হচ্ছে আর ওই হালকা ব্রাউন দিয়ে। আর কন্ট্যুর করতে তো আমার ভীষণ ভালো লাগে, তো আজকে আমি লিকুইড কন্ট্যুরও ইউজ করেছি। আর তারপরে মুখে যখন আমি পাউডার পাফ করেছি, তারপরে পাউডার কন্ট্যুরও ইউজ করেছি, লিকুইড ব্লাশ লাগিয়েছি, তারপরে শেষে একটা শিমার ব্লাশও ইউজ করেছিলাম। আজকে রেনের একটা লিপস্টিক শেড ইউজ করেছি, নামটা আমার এক্স্যাক্ট এখন মনে নেই, কিন্তু এত সুন্দর শেডটা, ভীষণ ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। শেষে একটা ছোট্ট টিপ, শাড়ির সাথে টিপ তো ম্যান্ডেটরি। আর এই যে জাং জুয়েলারিগুলো পরেছি, এগুলো সবই মিশো থেকে নেওয়া। ফাইনালি আমি আজকের জন্য রেডি। নববর্ষে শাড়ি পরবো না সেটা তো হয় না, তো সুন্দর এই কটন মলমল সিল্কটা পরেছিলাম, আর এত কমফোর্টেবল লাগছিল, ভীষণ ভালো হয়েছে। If you like the video, please hit the subscribe button. চোখে হঠাৎ করে কাল বৈশাখী, চৈত্রের শেষ বেলা পাতা ওড়ে নাকি, গত বছরের মায়া ভেঙে যাবে বলে রাজপথ ভেসে গেছে অচেনা কাজলে। তুমিও অঝরে তাকে শুধু ভালোবেসো, এসো হে।